তো নমস্কার বন্ধুরা, জার্নি শহর চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আগের ভিডিওতে আপনাকে আমি দেখিয়েছিলাম যে কীভাবে আপনি একটি কনফার্ম রেলের টিকিট বুকিং করবেন, আর মোবাইলেও আপনাকে আমি দেখেছিলাম কীভাবে আপনি আইআরসিটিসিতে নাম রেজিস্টার করবেন, এবং হালকা পাতলা একটু আপনাকে দেখিয়েছিলাম যে কীভাবে আপনি ট্রেনের টিকিট বুকিং করবেন। তো আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো যে যদি আপনি পেটিএম ব্যবহার করে থাকেন, তো পেটিএমে কিন্তু নতুন একটা অপশন দিয়েছে যেখান থেকে আপনি কিন্তু আইআরসিটির টিকিটটাকে কিন্তু বুকিং করতে পারেন। অর্থাৎ এখানে একটা লিঙ্ক দিয়েছে পেটিএমে আইআরসিটি, তো সেখান থেকে কিন্তু আপনি আপনার যে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন হয়ে কিন্তু আপনি পেটিএমের মাধ্যমে আপনি কিন্তু রেলের টিকিট বুকিং করতে পারেন বা পিএনআর স্ট্যাটাস চেকিং করতে পারেন। তো যাই হোক, আমি পেটিএমে চলে যাচ্ছি। পেটিএম থেকে যেটা বুকিং করতে পারি, আমি পেটিএমে চলে গেলাম। পেটিএমে গিয়ে পেটিএমে আমি অলরেডি লগ ইন হয়ে আছি। আপনি লগ ইন করে নেবেন। এই দেখুন, আমি লগ ইন হয়ে আছি এখানে দেখুন, ঠিক আছে। এবার দেখুন উপরের দিকে স্ক্রল করবো, একটু স্ক্রল করার পরে দেখুন এখানে দেখুন হোয়াটস নিউ। তো এখানে দেখুন চেক ট্রেন স্ট্যাটাস, তো মানি ট্রান্সফার অপশন দিয়েছি এখানে, তো অনেকগুলো অপশন দিয়েছি, ঠিক আছে। এই দেখুন, ওকে, ট্রেনকে আপনি ট্র্যাকিং করতে পারবেন, ওকে। তো এগুলো অপশন দিয়েছে। তো এবার আমি কী করব, এই যে চেক পিএনআর স্ট্যাটাস এখানে আমি ক্লিক করে দেবো, অথবা এটা আমি ছেড়ে দিলাম। এবার দেখুন এইখানে দেখুন একটা অপশন দিয়েছে ট্রেন টিকিটস, আপনি এখান থেকে কিন্তু টিকিটটা বুকিং করতে পারেন। তো আমি এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন, এখানে এটা ফ্লাইটসের হয়, এটা বাসের হয়। তো আমার যেটা আছে সেটা ট্রেনের, 0 ফিস, কোনো রকম ফিস কাটছে না, ঠিক আছে। আগে কিন্তু ফিস কাটতো, কিন্তু এখন কোনো ফিস কাটছে না। তো আপনি এই ট্যাবে আছে কিনা এটা চেক করে দেখে নেবেন। দেখার পরে এখানে দেখবেন বুক টিকিট, এখানে দেখে নেবেন, ঠিক আছে। আর এটা কিন্তু পিএনআর স্ট্যাটাস, ঠিক আছে, চেক পিএনআর। যদি আপনার ট্রেন আগের থেকে বুকিং করা থাকে বা ওয়েটিং থাকে, তো আপনি কিন্তু এটা এই পিএনআর স্ট্যাটাস যে কিন্তু আপনি চেক করতে পারবেন। আমি কীভাবে দেখে দিচ্ছি, দেখুন এখানে পিএনআর নাম্বারটা দেবেন, দিয়ে এখানে চেক করবেন, চেক করার পরে প্রসিড করবেন। তো আপনি কিন্তু লাইভ স্ট্যাটাসটা দেখতে পারবেন যে আপনার সিটটা বুকিং হয়েছে কি না। এবার আমি এখানে টাচ করে দেবো বুক টিকিটস। এখানে দেখুন আমি হাওড়া থেকে মুম্বাই করে রেখেছি। এখানে আমি হাওড়া দিয়েছি, হাওড়া থেকে মুম্বাই। আপনি এখানে আগের থেকে সিলেক্ট করে নেবেন। আমি একবার দেখে দিই আপনাকে, এই যে হাওড়া, এখানে HOW হাওড়া লিখবেন, RAW হাওড়া, RS। তো আমি হাওড়াটা এখান থেকে সিলেক্ট করে নেব, হাওড়া জংশন, ঠিক আছে। তো তারপর এখানে আপনি মুম্বাই সিলেক্ট করে নেবেন, বা আপনি যেখানে যাবেন, ঠিক আছে। আপনি যেখানে উঠবেন আর যেখানে নামবেন, ঠিক আছে, এটা আপনি সিলেক্ট করে নেবেন। করার পরে এখানে দেখুন এই রাইট চিহ্নটা আপনি এখানে কেটে দেবেন। আমি এটা কেটে দিলাম। ওকে, এখানে বলছে শো বোথ নন এসি অ্যান্ড এসি ক্লাসেস, ওকে। এটা আপনি টিকমার্ক দিয়ে রাখবেন, ঠিক আছে। এটা একটা অপশন কম্পালসারি দিয়েছে, তো আপনি এটা টিকমার্ক দিয়ে রাখবেন। এখানে আপনি কী করবেন, সার্চ ট্রেন দিয়ে দেবেন যে এই হাওড়া থেকে মুম্বাই পর্যন্ত কী কী ট্রেন আছে, ঠিক আছে। সমস্ত ট্রেন আপনাকে দেখাবে। তো আমি এখানে সার্চ ট্রেন করে দেবো। দেখুন ট্রেন সার্চ হচ্ছে, লুকিংটা বেশ সুন্দর দিয়েছে, ট্রেন যাচ্ছে দেখুন, ভালো লাগছে অবশ্য, বেশ সুন্দর করেছে। তো যাই হোক, এখানে দেখুন লোকমান্য তিলক এক্সপ্রেস, ঠিক আছে, 1801830 ট্রেনের নাম্বার, ঠিক আছে। এবার যেহেতু আমি স্লিপার যাব, এখানে দেখুন SL স্লিপারের শর্ট নেম। তো এটা 10 ফেব্রুয়ারি দিচ্ছে। তো আমি এটা করব না, আমি কি করব, এখানে বলছে চেক ফিউচার অ্যাবিলিটি। তো আমি 3 মাস পরে যাব, 2 মাস পরে যাব। একটা কথা আপনাকে নোটিস করে দেই যে ট্রেনের টিকিট আপনি কিন্তু 4 মাস আগের থেকে কিন্তু কাটতে পারবেন, 5 মাস আগের থেকে কাটতে পারবেন না, ঠিক আছে। 4 মাসে কিন্তু আপনি আগের থেকে কাটতে পারবেন, মানে 4 মাস আগে আপনি ট্রেনের টিকিট অ্যাডভান্স বুকিং করতে পারবেন, ঠিক আছে। আগে 2 মাস ছিল, এখন 4 মাস করে দিয়েছে। এবার আমি কি করব, চেক ফিউচার অ্যাবিলিটিতে আমি এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখানে ওকে করে দিন। ওকে করার পরে এখানে আপনাকে দেখাবে। এই দেখুন কোন তারিখে, 13 ফেব্রুয়ারি দেখাচ্ছে এখানে দেখুন, তাই 13 ফেব্রুয়ারি এখানে RSC দেখাচ্ছে, অর্থাৎ তবুও কনফার্ম না, তবুও একটা সিট, বসে থাকার সিট পাবেন, 700 টাকা রুপিস, ঠিক আছে। তো ধরে নিলাম আমি এই 13 তারিখে যাব, ঠিক আছে। তো আমি এটা সিলেক্ট করে নেব এখানে। তো আমি এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে বলছে যেটা আমি আপনাকে দেখেছিলাম যে আইআরসিটিসিতে কীভাবে আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন বা কীভাবে নাম রেজিস্টার করবেন। তো সেই ইউজার নেমটা আপনাকে দিতে হবে এখানে।
ঠিক আছে, এখানে এই জন্যটা দিতে হবে। ঠিক আছে, আমি এই জন্যটা এখানে দিয়ে দেবো। এটা কিন্তু যারা পেটিএম করে তাদের জন্য কথাটা বলছি। ঠিক আছে, তারা কিন্তু এই অপশানটা ব্যবহার করতে পারবে, কিন্তু তার আগে অবশ্যই কিন্তু আইআরসিটিতে কিন্তু আপনাকে নাম নথিভুক্ত করতে হবে। আর না থাকলে আপনি এখান থেকে এই যেখানে বলছে তো ক্লিক হেয়ার টু রেজিস্টার ইউর ফর আইআরসিটিসি অ্যাকাউন্ট, যে আপনি এখান থেকে কিন্তু অ্যাকাউন্ট ক্লিক করতে পারেন। আমার যে ভিডিওগুলো আছে সেগুলোতে আপনি দেখবেন যে আমি কীভাবে আপনি নাম রেজিস্টার করবেন, সমস্ত তথ্য আমাকে দিয়েছি, কীভাবে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন আপনারা দেখে নেবেন। ঠিক আছে, তো আমি এখানে ইউজার নেম দিয়ে দেবো। এই জন্য দিয়েছি আমি, এখন এখান থেকে প্রসিড করে দেবো। ঠিক আছে, তো আমি প্রসিড করে দিলাম, ভেরিফাই হচ্ছে, চেক করছে। ঠিক আছে, একটু আপনি ওয়েট করবেন, আপনার ইন্টারনেট স্পিডের উপর নির্ভর করবে কিছুটা, তো আমি একটু ওয়েট করি। একটু লেট হচ্ছে বন্ধুরা, জানি না কী জন্য হচ্ছে এটা, কিন্তু আপনি একটু ওয়েট করবেন, এরকম হতেই পারে, সার্ভারে কিছু প্রবলেম থাকে। দেখুন চলে আসছে। ঠিক আছে, এবার ডাটা চেঞ্জ, ওকে আই ওয়ান্ট টু চেঞ্জ, ওকে। তো আপনি যদি চেঞ্জ করতে চান ডেট, এটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন, অথবা এখানে প্রসিড করতে পারেন। ঠিক আছে, চেঞ্জ করতে চাইলে এখান থেকে আপনি চেঞ্জ করবেন, আর যদি আপনি চান যে না আপনি প্রসিড করবেন আগে যাবেন, তো আপনি এখান থেকে প্রসিড করে দেবেন। তো আমি এখান থেকে প্রসিড করে দেবো। প্রসিড করার পরে এখানে এই দেখুন আমার ইউজার নেম দেখাচ্ছে এখানে। এবার আমি এখানে কী করব, আমার নাম আর আপনি মেল ফিমেল এগুলো আপনি ফিল আপ করবেন। তো আমি এখান থেকে আমার নাম দিয়ে দেবো, নামটা ভালো করে ফিল আপ করবেন, আপনার এজ দিয়ে দেবেন এখানে। তো আমি এখানে এজটা দিয়ে দিই 23। এখানে আপনি ইচ্ছা মতো কিন্তু এটা যেটা দেওয়া আছে আপনি ইচ্ছা মতো সিট বুকিং করতে পারবেন, যে আপনি উপরে সিট নিতে চাইবেন, মধ্যে সিট, নিচের সিট, উপরে মধ্যে নিচে। ঠিক আছে, সাইড আপার লোয়ার বোথ, এটা আমি দেখেছি আগের ভিডিওতে, আপনি দেখে নেবেন। এটা আপনি ইচ্ছা মতো সিটটা বুকিং করতে পারবেন। ঠিক আছে, যেমন ধরে নিন আপনি উপরে সিট পছন্দ, উপরে বসে থাকতে, তো আপনি উপরটা সিলেক্ট করবেন, মানে আপার বাথ। আর যদি আপনি চান মধ্যের সিটে আপনি চান, তো আপনি মিডল বাথ করবেন, আর যদি চান নিচের সিটে, তো আপনি নিচের সিটে করে দেবেন। ঠিক আছে, তো এই দেখুন এটা উপরের সিট, এটা মিডিল সিট, এটা লোয়ার সিট, তো আপনি ইচ্ছা মতো কিন্তু এটা সিলেক্ট করে নেবেন। ওকে, তো আমি ধরে নিলাম নো চয়েস, আমার ইচ্ছা মতো আমি নো চয়েস করে দিলাম, যেটা অটোমেটিক আসবে সেটাই আমি নেবো। ঠিক আছে, তো আমি এখান থেকে মেল অটোমেটিক সিলেক্ট হয়ে আছে, তো আমি এখান থেকে ডান করে দেবো। ডান করার পরে এখানে আপনাকে কী করতে হবে, উপরে দেখুন আমার নাম দেখাচ্ছে, ডিটেলস দেখাচ্ছে। ঠিক আছে, এই দেখুন নাম ডিটেলস দেখাচ্ছে। ঠিক আছে, একজন পার্সন। আর যদি আপনি অ্যাড করতে চান তো আপনি এখান থেকে অ্যাড করতে পারেন, আর যদি কোনো 4 বছরের নিচে যদি কোনো বাচ্চা থাকে তো বাচ্চাকেও আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন ফ্রি অফ কস্ট। ঠিক আছে, এবার আমি কি করব, এবার দেখুন মোবাইল নাম্বারটা যেটা আমি রেজিস্টার করা আছে সেটা অটোমেটিক দেখাচ্ছে। তো আমি এখান থেকে কী করব, প্রসিড টু বুক, নিচে দেখুন একদম নিচে লাস্টের দিকে, তো ডিটেলসগুলো নিচ্ছে এখান থেকে। ওকে, তো এবার দেখুন 700 টাকা দেখাচ্ছে এখানে, প্রোমো কোড থাকলে প্রোমো কোড দিয়ে দিতে পারেন। ঠিক আছে, তো এটা বিষয় না দেখানো আজকে, এটা যেহেতু ট্রেন টিকিট বুকিংয়ের জন্য দেখাচ্ছি আমি, যার জন্য এটা আমি আপনাকে বললাম না। অনেক অফার থাকে, আপনি এখান থেকে কিন্তু সাবসিডিও পাবেন। ঠিক আছে, তো সরি, তো যাই হোক আমি এখান থেকে প্রসিড টু পে এখানে ক্লিক করে দেবো। এখানে দেখুন প্রসিড টু পেমেন্ট, আমি টিকিটটা কিন্তু বুকিং করবো না, আপনাকে আগের থেকে বলছি। এবার কোনো অপশনে নেই এখানে। এবার আপনাকে কী করতে হবে, এখানে দেখুন পেটিএম ওয়ালেট আছে, স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া আছে, পেটিএম পেমেন্টস ব্যাঙ্ক আছে, আপনি যেটা চান। আমি ধরে নিলাম একটা এখানে সিলেক্ট করে নিলাম। করার পরে এখানে আপনাকে কী করতে হবে, এই দেখুন পেটিএম ডেবিট কার্ড আমার সিলেক্ট করা আছে, আপনি যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট বা ডেবিট কার্ড থেকে আপনি পেমেন্ট করতে পারবেন। তো দেখুন 600 টাকা এখানে দেখাচ্ছে, কেননা 100 টাকা এই পেটিএম ওয়ালেট থেকে নিয়ে নিচ্ছে, আমি এখানে কেটে দিলাম। এবার দেখুন 700 টাকায় দেখাচ্ছে। ঠিক আছে, তো আমি এখানে ধরে দিলাম 1 তো আপনি এখান থেকে কী করবেন, সিবিসি নাম্বারটা দিয়ে দেবেন, যেটা এটিএমের পিছন দিকে থাকে। দেওয়ার পর আপনি এখানে কী করবেন, পে সিকিউরিটি করবেন। ঠিক আছে, তো আপনার পেমেন্ট হয়ে যাবে। এবার একটা কথা আপনাকে বলে দিই যে যখন আপনি প্রসিড করবেন
করবেন যখন, তখন আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে যে ব্যাংকের অ্যাকাউন্টে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনার একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা আপনি এখানে দিয়ে দেবেন, দিয়ে ওকে করে দেবেন, সঙ্গে সঙ্গে আপনি টিকিটটা বুকিং পেয়ে যাবেন, টিকিটের নাম্বার পেয়ে যাবেন এবং সিট নাম্বার পেয়ে যাবেন এবং আপনি প্রিন্ট আউটটা কিন্তু বের করতে পারবেন। ঠিক আছে, সেটা আপনি যে কোনো সাইবার ক্যাফের দোকানে গিয়ে কিন্তু বলবেন যে আমি এই যে আপনি ইমেলে সেন্ড করবেন, তো আপনি দেখাবেন যে আমার এই পিডিএফটা বা এই ফাইলটা আমাকে প্রিন্ট আউট করবেন, 5 টাকা কি 10 টাকা নেবে, তো আপনার টাকাটাও বাঁচবে, ওরা কিন্তু বেশি টাকা নেই। ঠিক আছে, তো আপনি এটা করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, তো নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্টে আপনাকে অ্যান্সার দিয়ে দেবো। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি হিট করবেন এবং সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যদি কোনো বুঝতে না পারেন আপনি যে এই জায়গাটায় একটু বললে ভালো হতো বা এটা কি, আপনি আমাকে কমেন্ট করবেন, প্রশ্ন করবেন, আপনাকে আমি অ্যান্সার দিয়ে দেবো। ধন্যবাদ, থ্যাংক ইউ।